বন্ধুরা, প্রথমেই আমার তরফ থেকে আপনাদের প্রত্যেককে অনেক বেশি হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। 2021 সাল যাতে আপনাদের প্রত্যেকের ভালো কাটে সেজন্য আমি দোয়া করব। তো বন্ধুরা, 2020 সালে আমরা অনেক খারাপ জিনিসের মধ্যে দিয়ে গেছি। 2021 সালটা যাতে প্রত্যেকের ভালো কাটে, প্রত্যেকে কিন্তু দোয়া করবেন আল্লাহর কাছে। তো বন্ধুরা, প্রথমে ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদের বলে দিই যে এই ভিডিওটা 40,000 টাকার মধ্যে AMD এর একটা পিসি বিল্ড, যেখানে আপনারা মূলত কাজ করতে পারবেন ভিডিও এডিটিং, 3D অ্যানিমেশন, মাল্টিটাস্কিংয়ের বিভিন্ন কাজ। গত একটা ভিডিও আমি বানিয়েছিলাম যেখানে আমি কথা বলেছিলাম ইন্টেলের পিসি বিল্ড, যেটা প্রাইস রেঞ্জ ছিল 30,000 টাকার মধ্যে, যেখানে আপনারা মূলত গেমিং এবং ভিডিও এডিটিং করতে পারবেন। আজকের এই যে আমরা পিসি বিল্ড বানাবো সেটা মূলত আমরা টার্গেট করব ভিডিও এডিটিংয়ের ওপর। এখানে প্রত্যেকটা কম্পোনেন্ট কেন চুজ করেছি, একে অন্যের সাথে কম্প্যাটেবল কিনা এবং বটলনেক করবে কিনা, সেই ব্যাপারে ডিটেলে আমরা আলোচনা করব। সেজন্য বন্ধুরা, ভিডিওটা হবে অনেক বেশি ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ। তাই ভিডিওর কোনো পার্ট স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে এবং আপনাদের কনফিউশন দূর হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি রাইহান মুস্তাফিজ। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আমাদের প্রথম কম্পোনেন্ট প্রসেসরের ব্যাপারে কথা বলার আগে আপনাদের প্রত্যেককে বলে রাখি, আপনারা গত ভিডিওতে অনেক বেশি লাইক করেছেন, 100 লাইক তো ঝটপট খতম করে দিয়েছেন, প্রচুর ভালোবাসা দেখিয়েছেন। সেরকমই এই ভিডিওটাকে লাইক করে দিন। তাছাড়াও আপনারা যদি চ্যানেলটাতে নতুন হন, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে আপনারা মিস না করেন নতুন ভিডিওর কোনো নোটিফিকেশান। তাছাড়াও আপনাদের একটা কথা বলে দিই যে এখানে যতগুলো কম্পোনেন্ট আমরা ইউজ করেছি, প্রত্যেকটা কম্পোনেন্টের বেস্ট বাই লিঙ্ক নিচে ডেসক্রিপশানে দিয়ে দেওয়া হবে, সেখান থেকে আপনারা চাইলে কিনতে পারেন। অনলাইন দাম এখানে চুজ করেছি। অফলাইন প্রাইস যদি আমরা ধরি, অফলাইন মার্কেট থেকে যদি প্রোডাক্টগুলো কেনেন, সেক্ষেত্রে টোটাল বাজেটের উপর আপনারা আরামসে 2 থেকে 3,000 টাকা সেভ করতে পারবেন। তো প্রথম কম্পোনেন্ট প্রসেসর, সেটার ব্যাপারে সবার আগে কথা বলি সময় নষ্ট না করে। সেটা হচ্ছে AMD এর তরফ থেকে Ryzen 5 3500X, যেটা একটা 6টা কোর 6টা থ্রেডের প্রসেসর, যাতে বেস ক্লক 3.6 থেকে বুস্ট ক্লক 4.2 অবধি গিয়েছে। এই প্রসেসরের ব্যাপারে একটা মূল জিনিস বলে দিই, যেটা Zen 2 আর্কিটেকচারের ওপর বেসড, যেটা একটা 7 ন্যানোমিটারের FinFET টেকনোলজি। এই প্রসেসরটাতে 32 MB L3 ক্যাশ রয়েছে, তাছাড়াও 65 ওয়াটের TDP এটা সাপোর্টেড। এই প্রসেসরটা আমি কেন চুজ করেছি তার প্রথম কারণ হচ্ছে মাল্টিটাস্কিং, 3D অ্যানিমেশনের মতো ভারী ভারী কাজ, ভিডিও এডিটিংয়ের মতো অনেক বেশি লেয়ারিংয়ের কাজ, এগুলো আরামসে সামনে নেবে, কারণ এতে রয়েছে 6টা কোর 6টা থ্রেড, যেটা মাল্টিটাস্কিংয়ে করবে অনেক বেশি হেল্প। তো 14,000 টাকা যদি আপনাদের বাজেট হয় প্রসেসরের জন্য, 40,000 টাকা টোটাল বাজেট, তো সেই হিসাবে ভিডিও এডিটিংয়ের জন্য Ryzen 5 3500X হচ্ছে বেস্ট ভ্যালু ফর মানি প্রসেসর। বন্ধুরা, এরপর আমরা কথা বলবো আমাদের সেকেন্ড কম্পোনেন্ট, যেটা হচ্ছে আমাদের র্যাম। তো এই যে প্রসেসর Ryzen 5 3500X, এটা 3200 মেগাহার্জ র্যাম সাপোর্ট করে ডুয়েল চ্যানেলে। কিন্তু আমরা এখানে দেখলাম যে G-Skill-এর তরফ থেকে স্নাইপার এক্স র্যামটা 6,000 টাকার মধ্যে আরামসে আমরা পেয়ে যাচ্ছি অনলাইন বা অফলাইন মার্কেটে। সেক্ষেত্রে এটা 3600 মেগাহার্জের একটা র্যাম, তো আমরা সেক্ষেত্রে এই র্যামটাকে চুজ করলাম। আপনারা 3200 মেগাহার্জের উপর যে কোনো র্যাম আরামসে চুজ করতে পারবেন। তো এই প্রসেসরটা ডুয়েল চ্যানেলকে কিন্তু সাপোর্ট করে, কিন্তু আপনাদের বাজেট যদি কম হয় সেক্ষেত্রে আপনারা একটা সিঙ্গেল 16 GB কিট কিনতে পারেন। কিন্তু আমার রিকমেন্ডেশন অবশ্যই ডুয়েল চ্যানেল র্যাম। সেক্ষেত্রে র্যামটাকে আপনারা কীভাবে লাগাবেন আমি বলে দিই আরেকবার। সেটা হচ্ছে, প্রথম র্যামটাকে যদি আপনারা ফার্স্ট স্লটে লাগান, দ্বিতীয়টাকে লাগাবেন থার্ড স্লটে, প্রথমটাকে যদি লাগান সেকেন্ড স্লটে, দ্বিতীয়টাকে লাগাবেন ফোর্থ স্লটে। তো এইভাবে ডুয়েল চ্যানেল কনফিগার করে আপনারা র্যামগুলোকে কনফিগার করবেন। তো বন্ধুরা, এরপর আমরা কথা বলবো আমাদের কম্পিউটারের মাদারবোর্ডের ব্যাপারে। মাদারবোর্ডের জন্য আমরা চুজ করেছি MSI এর তরফ থেকে 450B450 M2 মাদারবোর্ড, যেটা আউট অফ দ্য বক্স এই প্রসেসরটাকে সাপোর্ট করে। তাছাড়াও এই মাদারবোর্ডটা NVMe M.2কেও সাপোর্ট করে। এটা একটা AM4 সকেটের উপর বেসড একটা মাদারবোর্ড, যেটা খুব বেসিক, কিন্তু MSI এর মতো ভালো ব্র্যান্ড ভ্যালু নেওয়ার জন্য এই মাদারবোর্ডটাকে আমরা চুজ করেছি, যেটা আরামসে আপনারা পেয়ে যাবেন 5.5 থেকে
6,000 টাকার মধ্যে। তো বন্ধুরা, এরপর আমরা কথা বলবো আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা কম্পোনেন্টের দিকে, যেটা হচ্ছে আমাদের গ্রাফিক কার্ড। এই গ্রাফিক কার্ডের জন্য আপনারা অনেকেই অনেকক্ষণ ধরে ওয়েট করছিলেন। তো গ্রাফিক কার্ড হিসেবে যেটা আমরা চুজ করেছি সেটা হচ্ছে RX 570 GB তরফ থেকে 8 জিবির এডিশান। মন দিয়ে শুনবেন, পুরো ভিডিওটা মন দিয়ে দেখবেন, কারণ গ্রাফিক কার্ডের এই পার্টটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো গ্রাফিক কার্ডের ব্যাপারে, এই গ্রাফিক কার্ডটাতে যদি কথা বলি, এর কিছু স্পেসিফিকেশান, সেটা মূল যেটা স্পেসিফিকেশান যার জন্য আমি চুজ করেছি, এটাতে রয়েছে 3টে ডিসপ্লে পোর্ট, একটা HDMI পোর্ট, তাছাড়াও এটা একটা 8 জিবির ভার্সন। এটা পাওয়া যাচ্ছে মাত্র 11,000 টাকায়। কিন্তু যদি এর দাম আপনারা দেখেন যে 14,000 কি 15,000, সেক্ষেত্রে আপনারা চুজ করতে পারেন এনভিডিয়ার তরফ থেকে 1650, যেটা আমরা গত ভিডিওতেও ইউজ করেছিলাম, যেটা একটা 4 জিবির ভার্সনের গ্রাফিক কার্ড। কিন্তু যদি 11,000 টাকায় আপনারা RX 570 পেয়ে যান, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই 570-র দিকে যান, কারণ 3টে ডিসপ্লে পোর্ট থাকার জন্য আপনারা যদি ভবিষ্যতে আরও এক্সট্রা কোনো ডিসপ্লে লাগান, সেক্ষেত্রে, কারণ আমরা ভিডিও এডিটিং করব, তো সেক্ষেত্রে এক্সটার্নাল যদি কোনো আরও এক্সট্রা কোনো ডিসপ্লে লাগান, সেক্ষেত্রে কিন্তু এই গ্রাফিক কার্ডটা আপনাদের অনেক বেশি হেল্প করবে। কিন্তু আপনাদের একটা জিনিস বলে দিই, যদি ভিডিও এডিটিং মূলত করেন প্রিমিয়ার প্রোর উপরে, সেটা কিন্তু কুডা প্রোগ্রামিং এবং OpenCL দুটোকেই সাপোর্ট করে। কিন্তু কুডা প্রোগ্রামিং এবং OpenCL দুটোই অ্যাভেলেবেল রয়েছে এনভিডিয়ার ওপর, যদিও এনভিডিয়া মূলত কাজ করে কুডা প্রোগ্রামিংয়ের ওপর। আর আমাদের রেডন, AMD রেডন যে গ্রাফিক কার্ডগুলো, যেটা যেমন RX 570 বা 590 বা 580, এগুলো কাজ করে মূলত OpenCL-এর ওপর। তো সেক্ষেত্রে অবশ্যই একটা এনভিডিয়ার একটা ভালো আমাদের প্রভাব রয়েছে ভিডিও এডিটিংয়ে। কিন্তু যদি আপনারা 11,000 টাকায় 570 পেয়ে যান, তাহলে আর কোনো কথাই নেই, চোখ বন্ধ করে এই গ্রাফিক কার্ডটার দিকে আপনারা যেতে পারেন। তো এই গ্রাফিক কার্ডটার দাম আমি বলে দিলাম যে 11,000 টাকার মতো। যদি আপনাদের মূল প্রায়োরিটি হয় গেমিং, সেক্ষেত্রে কিন্তু একটু চেঞ্জ করতে হবে। সেক্ষেত্রে আপনারা প্রসেসর হিসেবে চুজ করবেন Ryzen 3 3100, যেটা একটা 4টে কোর 4টে থ্রেডের প্রসেসর। সেখানে মূল আমরা জোর দেবো গ্রাফিক কার্ডের ওপর। Ryzen 3 3100 আপনারা আরামসে বাজারে 9,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। বাকি যে টাকাটা রয়েছে সেটা আপনারা ইনভেস্ট করবেন গ্রাফিক কার্ডের ওপর। গ্রাফিক কার্ডের হিসেবে আপনারা চুজ করতে পারেন RX 590 8 জিবি ভার্সন, যেটা আপনারা পেয়ে যাবেন মোটামুটি ধরুন 16,000 কি 16,500 টাকার মধ্যে। যদি আপনারা না পান, সেক্ষেত্রে আপনারা চুজ করতে পারেন এনভিডিয়ার 1660, যেটা একটা দুর্দান্ত গ্রাফিক কার্ড। এই গ্রাফিক কার্ডটাও আপনারা মোটামুটি 16,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। বন্ধুরা, এরপর আমরা কথা বলবো আমাদের নেক্সট কম্পোনেন্টের দিকে, যেটা খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে আমাদের স্টোরেজ সলিউশন। স্টোরেজ সলিউশনের জন্য আমরা চুজ করেছি আমাদের এভারগ্রিন, আমাদের ফেভারিট WD গ্রিন 240 জিবি SSD, যেটা আপনারা 2,500 টাকার মধ্যে আরামসে মার্কেটে পেয়ে যাবেন। তবে আমি আপনাদের এক্ষেত্রে একটা জিনিস সাজেস্ট করব, আপনাদের বাজেট যদি কিছুটা বেশি থাকে, প্রথমত আপনারা বাজেট কিছুটা বাড়িয়ে পরে অবশ্যই একটা এক্সটার্নাল বা ইন্টারনাল হার্ড ডিস্ক কিন্তু লাগিয়ে নেবেন, 1 TB বা 2 TB আপনাদের প্রয়োজন অনুযায়ী। তাছাড়াও আপনারা যদি ভিডিও এডিটিংকে খুব প্রায়োরিটি দিতে চান বা খুব স্মুথ কোনো ভিডিও এডিটিং প্রোগ্রাম করতে চান, স্মুথ ভিডিও এডিটিং আপনারা যদি করতে চান, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো আপনারা 2টো SSD এবং একটা হার্ড ডিস্ক চুজ করুন। কারণ বলছি, প্রথম SSDতে বা NVMe-তে M.2-তে আপনারা আপনাদের উইন্ডোজ এবং আপনাদের প্রিমিয়ার প্রো বা এই জাতীয় যে কোনো সফটওয়্যারকে ইনস্টল করে রাখলেন। সেকেন্ড SSDতে যে মিডিয়া ফাইলগুলোকে নিয়ে আপনারা কাজ করছেন, সেই মিডিয়া ফাইলগুলোকে রাখবেন। তাছাড়াও আপনারা জানেন যে প্রিমিয়ার প্রোতে কিছু মিডিয়া ক্যাশ থাকে, সেই মিডিয়া ক্যাশগুলোকে আপনারা স্টোর করবেন এই সেকেন্ড SSDতে। আর বাকি এক্সটার্নাল কোনো স্টোরেজের জন্য থার্ড যে SSD বা থার্ড যে হার্ড ডিস্ক, সেটাতে আপনারা স্টোর করতে পারেন। তো বন্ধুরা, এরপর আমাদের কথা বলবো আমাদের পাওয়ার সাপ্লাই বা PSU এর ব্যাপারে, যেটা খুব গুরুত্বপূর্ণ। এক্ষেত্রে মিনিমাম 450 ওয়াটের পাওয়ার সাপ্লাই প্রয়োজন যদি আপনারা ইউজ করেন RX 570-কে, বা যদি আপনারা ইউজ করেন RX 590-কে, সেক্ষেত্রে আপনাদের লাগবে মিনিমাম 550 ওয়াটের একটা PSU। তো এক্ষেত্রে আমরা আমাদের ফিউচার প্রুফিং বলুন আর আমাদের সেফটির জন্য বলুন, 550 ওয়াটের একটা PSU চুজ করেছি। আমাদের খুব পাওয়ারফুল এনটেকের তরফ থেকে 80+ সার্টিফাইড 550 ওয়াটের PSU, যেটা আমার খুব ফেভারিট। এটা আপনারা 2,500 থেকে 3,000 টাকার মধ্যে আরামসে মার্কেটে পেয়ে যাবেন। তো টোটাল সবগুলো কম্পোনেন্টের যদি প্রাইস আমরা অ্যাড করি, আমরা দেখতে পাই মোটামুটি 40,000 থেকে 42,000 টাকার মধ্যে টোটাল জিনিসগুলো আমাদের চলে আসছে।
যদি অফলাইন মার্কেটে কিনতে যান সেক্ষেত্রে আরামসে 38 থেকে 39,000 টাকার মধ্যে টোটাল আইটেম আপনারা কিনে ফেলতে পারবেন। তো বাকি যে টাকাটা পড়ে থাকবে সেই টাকা দিয়ে আপনারা আরামসে কিনতে পারবেন একটা কভার, যেটাকে আমরা বলি ক্যাবিনেট। সেই লোহার ক্যাবিনেট বা লোহার কভারকে আপনারা ঢেকে দিন আপনাদের সমস্ত কম্পোনেন্টকে এবং বানিয়ে ফেলুন এই দুর্দান্ত এডিটিং পিসি। এতে আপনারা আরামসে 1080p 60 fps এর যে কোনো ভিডিওকে আরামসে এডিট করতে পারবেন। বেসিক 2K বা 4K এডিটিং যদি আপনারা করতে পারেন, তাতে যদি ডিফারেন্ট লেয়ার না লাগান, সেক্ষেত্রে আরামসে এটা আপনাদের করে দেবে। বন্ধুরা, এই ছিল টোটাল ভিডিও। এখানে প্রত্যেকটা কম্পোনেন্ট আমি আলোচনা করলাম, আপনাদের ডিটেলে বোঝানোর চেষ্টা করলাম। এছাড়াও আমি আপনাদের একটা মনিটর সাজেস্ট করব, যেহেতু আগের ভিডিওতেও করেছিলাম। তো এই যে ভিডিও এডিটিং যে আপনারা পিসি বানাবেন, এক্ষেত্রে আমি আপনাদের রেকমেন্ড করব যদি গেমিংয়ের জন্য না বানান, গেমিংয়ের জন্য যদি বানান সেক্ষেত্রে আমি বলে দিই RX 590 কিন্তু AMD FreeSync সাপোর্ট করে। সেক্ষেত্রে AMD FreeSync সাপোর্টের যে কোনো মনিটর আপনারা চুজ করতে পারেন। কিন্তু RX 570 যদি আপনারা চুজ করেন বা ভিডিও এডিটিং যদি আপনাদের মেন প্রায়োরিটি হয়, সেক্ষেত্রে আমি আপনাদের বলবো আপনারা 1080p বা 2K কোনো মনিটরকে চুজ করুন, নর্মাল 60 Hz সাপোর্টেড। তবে সেটা যেন অবশ্যই IPS LCD প্যানেল হয়, তাতে আপনাদের কালার অনেক সুন্দর দেখাবে, কালার অনেক অ্যাকিউরেট দেখাবে, কালার কারেকশান করার জন্য আপনাদের অনেক সুবিধে হবে। তো এই ছিল টোটাল আমাদের পিসি বিল্ড। এই পিসি বিল্ডটা আপনারা কি বানাতে চান বা এই পিসি বিল্ডটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে তো একটা জোরদার লাইক অবশ্যই ভিডিওটাতে দিয়ে দেবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে বন্ধুদের সাথে শেয়ার করবেন। তাছাড়াও 2021 সালে যাতে আপনাদের প্রত্যেকের ভালো কাটে সেজন্য আমি দোয়া করব আল্লাহর কাছে। তাছাড়াও এই যে চ্যানেল দ্য আরবান্স, এখানে যে এরকম ধরনের ইন্টারেস্টিং ভিডিও যে আমরা বানাই, সেক্ষেত্রে আপনারা যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন, অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে জানান ভিডিওটা কেমন লেগেছে। আর এই রকম ধরনের টেক ভিডিও দেখার জন্য দ্য আরবান্সকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে নিন। ততক্ষণের জন্য গুড বাই, আলবিদা।